বৃষ্টির একটা দারুণ রকম ভালোবাসার সম্পর্ক রয়েছে। যেখানে যাব বৃষ্টির সঙ্গে সঙ্গে যাবেই। মধ্যে এখন নৃশংসভাবে লুডো খেলা চলছে। কতটা নৃশংসভাবে লুডো খেলা চলছে রে! আমি শুট করতে থাকি, আমাকে 1-1.5 ঘন্টা ধরে শুধু শুট করে যেতে হবে ভাই। সুপার রকম সিনিক বিউটি এখানকার, ফাটাফাটি রকম, মানে আমি আর কি বলবো, আমি স্পিচলেস। চোখ যা দেখছে ক্যামেরা কোনোদিন সেটা ক্যাপচার করতে পারবে। তো ভাই সিন কিছুটা এরকম, আমি এখন রয়েছি নৈহাটি জাংশনে। তো নৈহাটি জাংশন এই মুহূর্তে কেন, যারা আমার আগের ব্লগগুলো ফলো করেছে তারা অবশ্যই জানো, কারণ একটা ব্লগে আমি এই কথাটা বলেছিলাম। প্রতিবার দুর্গাপুজোতে আমি এখানেই থাকি, কিন্তু এবারের শিডিউলটা একটুখানি আলাদা। এবারে দুর্গাপুজোতে আমি থাকতে পারছি না। একদমই ঠিক, বুঝতে পেরেছো? তাহলে অলরেডি পুজোর সময় আমি এই মুহূর্তে বেরিয়ে পড়েছি। আমরা ফুলিয়া থেকে ধরেছিলাম 5টা 17 ট্রেন, আর 5টা 17 ট্রেন ধরার যে চিন্তা ভাবনা করেছিলাম, তো আমি ভেবেছিলাম প্রচণ্ড পরিমাণে ভিড় হবে। তো বেসিক্যালি ভিড় প্রায় ছিলই না। আর আমার মাথায় একটা টেনশন ছিল যে বাবা মাকে নিয়ে এবার নামতে হবে, তো এটা মানে একটা টেনশন আমার মধ্যে কাজ করছিল। আর তারপরে আমি যেটা দেখলাম যে ট্রেন প্রায় ফাঁকা। আর আমি নৈহাটিতে এসে নৈহাটির বিখ্যাত ঘুগনি খেতে খেতে আমি এটা ভাবছিলাম যে এটা কেন ফাঁকা। সপ্তমীর দিন ভাই, পুজোর দিন, সপ্তমীর দিন কেন ফাঁকা? এবং নৈহাটির বিখ্যাত ঘুগনি, আমার মাথায় এটা বুদ্ধি জগালো যে আমাদের কল্যাণীতে হয়েছে মালয়েশিয়ান টুইন টাওয়ার, তো তার জন্যে ম্যাক্সিমাম ভিড়টা কল্যাণীতে নেমে যাচ্ছে, তো নৈহাটি পর্যন্ত প্রায় ফাঁকা চলে যাচ্ছে। তো যাই হোক, থ্যাঙ্কস টু মালয়েশিয়ান টুইন টাওয়ার, যার জন্য আজকে ভিড় পাইনি। বাবা মাকে একদম সঠিকভাবে স্টেশনে আনতে পেরেছি। যে ট্রেন সেটা হচ্ছে রাধিকাপুর এক্সপ্রেস, আর আমরা নামবো হচ্ছে বারসইতে, আর সেটা নৈহাটি থেকে ছাড়বে 8টা 15, আর এখন অলরেডি 7:30 বাজে, এখনো পর্যন্ত ট্রেনের কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি। তো এই মুহূর্তে পরিবারের বিশাল দায়িত্ব নিয়ে আমরা এখন 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে এগাচ্ছি। ভাই বিশাল চাপ, বিশাল ওয়েট হয়েছে। আমাদের যে ট্রেনের নাম্বার সেটা হচ্ছে 13141, আর এইবার আমরা ট্রেনের নাম্বার থেকে উঠবো, কারণ পুরী ব্লগটা যারা দেখেছে তারা জানে যে ট্রেনের নাম্বারের গন্ডগোলের জন্য আমাদের সাথে কি হয়ে গেছিল। তো এই মুহূর্তে আমরা ওভারব্রিজে দাঁড়িয়ে আছি, 2 অথবা 5-এ দেওয়ার সম্ভাবনা। তো আমরা ওভারব্রিজে এই কারণে দাঁড়িয়ে আছি যাতে 2 বা 5-এ যে কোনো একটাতে দিক, শুধু সঙ্গে সঙ্গে সেটাতে চলে যেতে পারবো। তো অলরেডি রাধিকাপুর এক্সপ্রেস চলে এসছে, এবার উঠতে হবে, আর কম্পার্টমেন্টে ঠিকঠাক কম্পার্টমেন্টে উঠতে হবে। ফাইনালি আমরা রয়েছি রাধিকাপুর এক্সপ্রেসে। তো এই ট্রেনে চড়তে গিয়ে আমাদের একটুখানি প্রবলেম হয়ে যায়, আমাদের কোচ নাম্বার একটুখানি গন্ডগোল হয়ে যায়, মানে এদিক ওদিক ছুটোছুটি করতে হয় একটুখানি বেশি। এখানে এতটা জিনিসপত্র সব দ্রুত ঘটছে, এত জিনিসপত্র এত হইচইয়ের মধ্যে হচ্ছে, তো আমি ঠিকঠাকভাবে শ্যুট করতে পারছি না। তো এই যে এই বিষয়টা আপাতত আমি কালকে গিয়ে পুরোটা এক্সপ্লেন করছি। তো ব্যাপারটা যেটা হলো সেটা হচ্ছে, আমরা হচ্ছে ফ্যামিলি নিয়ে এসেছি। কারা কারা রয়েছে, কি রয়েছে, ফ্যামিলির কারা কারা রয়েছে, আমি রয়েছি, বাবা মা রয়েছে, আরও তার সাথে আরও কারা কারা রয়েছে, পুরো ব্যাপারটাকে একটুখানি বলবো। আর সব থেকে বড় কথা হচ্ছে এই মুহূর্তে পেয়েছি খিদে। আর পুরো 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 আমাদের কোচ যেটা রয়েছে, যে পুরো কোচ মানে একটা কোচের পরে যাচ্ছে, মানে সব আলাদা আলাদা হয়ে গেছে, পুরো গ্যাং আলাদা। এবার আমাকে একটু খাবারের জন্য একটু হামলা পাকাতে হবে, অনেকক্ষণ হয়ে গেছে খেতে পাচ্ছি না। এই খাইতে দাও। হ্যাঁ এই বাচ্চা লোক, তুমি আমি কি তুমি তো লজ্জা পেয়ে যাচ্ছ, এটা হচ্ছে আমাদের রাতের খাবার। এটা হচ্ছে রুটি, আলু ভাজা, বেগুন ভাজা আছে, আর কি আছে আমি জানি না। খেয়ে নিই, বিশাল খিদে পেয়েছে। আমাদের মধ্যে এখন নৃশংসভাবে লুডো খেলা চলছে। কতটা নৃশংসভাবে লুডো খেলা চলছে রে! এই যে অবস্থা, তোরা কেটে কুটে আমাকে অস্থির করেছিস, এখন আমি তোকে কাটছি। একদম নৃশংসভাবে এখানে লুডো খেলা চলছে। বহুদিন পরে ট্রেনে ঘুমাচ্ছি। গুড নাইট। তো এই মুহূর্তে আমরা বারসই স্টেশনে, তো এই মুহূর্তে আমরা বারসই স্টেশনে আছি, আর আমরা যেটা করতে বেরিয়েছি সেটা হচ্ছে একটা সুলভ শৌচালয় খুঁজতে বেরিয়েছি। তো এই পেয়েছি পে অ্যান্ড ইউজ টয়লেট, খুঁজে পাওয়া গেছে স্টেশন থেকে এরকম করে বেরিয়ে এসেই। আমাদের এই গল্পে যদি ফ্যামিলিকে একটু ইন্ট্রোডিউস না করাই তাহলে গল্পটার ঠিক মজাটাই আসবে না। এইদিকে একবার। তো এটা হচ্ছে আমার ছোট বাবা, ভীষণভাবে আদরের, আর এই আদর খেতে খেতেই বাদর হয়ে যাচ্ছে।
আর এটা হচ্ছে ছোট্ট বাবার মা, আমার বৌদি। সারাদিন শুধু তিরিং বিরিং করে বেড়াবে। আর বেশি কিছু বলবো না ভাই, আমাকে তো বাড়িতেও ঢুকতে হবে নাকি। এটা হচ্ছে বৌদির বাবা, ভীষণভাবে এনার্জেটিক, ভীষণভাবে প্রাণবন্ত এবং ভীষণভাবে একজন এক্সপিরিয়েন্সড মানুষ। এপাশে আমার বাবা, মা এবং বৌদির মা। খুব বেশি বাড়ির বাইরে বেরানো হয় না এদের, তাই ধরে নাও ট্রিপটা এদের জন্যই। আর এপাশ থেকে টুক করে উকি মারছে মাসিমণি। এটা বৌদির মাসিমণি, তাই আমাদেরও মাসিমণি। ক্যাটারিং। এটা আমার বৌদির বোন এবং দাদার শালিকা। এটা এখন ব্রাশ করা চলছে। ব্রাশ করার প্রতিযোগিতা। কে কে দাঁত খুলে নিতে পারে? কে ব্রাশ করে করে দাঁত কি হলো? আরে আমি কি করবো? এটা আমার কি অপরাধ? দা ভাই কোথায়? ব্রাশ করা অভিযান থেকে দা ভাই বেরিয়ে চলে আসলো কেন? তো বারসই থেকে আমাদের যে ট্রেন ধরতে হবে সেটা হচ্ছে কামাখ্যা ক্যাপিটাল। আর কামাখ্যা ক্যাপিটালের টাইম হচ্ছে 8:40। আর এই কামাখ্যা ক্যাপিটাল যায় শিলিগুড়ি পর্যন্ত। সেখান থেকে আমরা কিছু গাড়ি টাড়ি কিছু ভাড়া করব এবং তারপরে আমরা আমাদের যাত্রা শুরু করব। এখন বাজে 6:37, এখনও প্রায় 2 ঘন্টা আমাদের হাতে সময়। এই স্টেশনে ঘুরে টুরে বেরিয়ে রিল ফিল বানিয়ে এই সমস্তভাবে টাইম কাটাচ্ছি, আর কি করবো। তো যেহেতু ট্রেন ধরতে এখন অনেকটা সময় ছিল, তাই আমার যে কাজ, যে ফাঁকা পেলেই এরকম টুকটাক টুকটাক করে এলাকাটা ঘুরতে বেরিয়ে যাওয়া। প্রায় 3 ঘন্টার সময় ছিল আমাদের হাতে। তো আমি একটু আশেপাশে এলাকাটা একটুখানি ঘুরে দেখছিলাম। বেশ সুন্দর জায়গা, বেশ সুন্দর জায়গা। তো যদি তোমাদের হাতে টাইম থাকে এই বারসই স্টেশনে এসে আশেপাশটা একটুখানি ঘুরে দেখো। বেশি কিছু না, ওই 1 কিলোমিটারের মধ্যে ভাই বেশ ভালো লাগবে। বেসিক্যালি আমার ব্লগ যারা দেখো তারা জানো যে আমার সাথে বৃষ্টির একটা দারুণ রকম ভালোবাসার সম্পর্ক রয়েছে। আমি যেখানে যাব বৃষ্টি সঙ্গে সঙ্গে যাবেই। যে ট্রেন ছিল সেটা ছিল কামাখ্যা ক্যাপিটাল এক্সপ্রেস। তো ট্রেন অন টাইমেই ছিল আর আমরা সব ঠিকঠাক বসে ফেলেছি। আমাদের এখানে সেকেন্ড ক্লাসে রিজার্ভেশন ছিল। আর ভাই বাইরের বেশ ওয়েদার বেশ ভালোই হয়ে রয়েছে, বেশ ভালো ভালো লাগছে একটু। অলরাইট এই মুহূর্তে আমরা শিলিগুড়ি স্টেশনে। আর ভাই শিলিগুড়িতে আসার পথে যা সুন্দর সিন, সে আর বলার মতো নয়। তো যাই হোক, দারুণ সুন্দর রকম সুন্দর সিন। তো আপাতত আমি আমি এই সমস্ত এই লাগেজ টেনে বেড়াচ্ছি। মানে ফ্যামিলির সাথে আসলে এটাই করতে হয়। নেই জরুরত নেই হ্যাঁ, ঠিক হ্যাঁ। তো এই আপাতত ফ্যামিলির জন্য এই লাগেজ টেনে বেড়াচ্ছি। সামনে স্লোপগুলো নেই। সব থেকে বড় কথা হচ্ছে এখানে বলে স্লোপিং নেই। এই লাগেজ তো টেনে নেওয়াটা মুশকিল খুব। তো কামাখ্যা ক্যাপিটাল এক্সপ্রেসে আমাদের বারসই থেকে শিলিগুড়ি আসতে সময় লাগলো প্রায় 4 ঘন্টা। আর যেহেতু ওয়েদারটা দারুণ সুন্দর রকম ছিল, তাই কষ্ট বিশেষ হয়নি। তো স্টেশন থেকে নেমেই তোমরা এরকম পে অ্যান্ড ইউজ টয়লেট পেয়ে যাবে। তো শিলিগুড়ি স্টেশনে নেমে আমাদের যে প্রথম কাজ হচ্ছে সেটা হচ্ছে আপাতত কিছু খাওয়া দাওয়া করা। বেশ কিছু হোটেল তোমরা দেখতে পাচ্ছ, তো এখান থেকে পুরো হোটেল রয়েছে, তো তোমরা এখান থেকে খেয়ে নিতে পারো। তুমি জাস্ট শিলিগুড়ি স্টেশন থেকে নেমেই বেশ কিছু হোটেল এরকম দেখতে পাবে। আর তারপরে যে সব থেকে কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে গাড়ি ভাড়া করা। এখান থেকে পিছন থেকে শিলিগুড়ি, গ্যাংটক যাওয়ার, বিভিন্ন জায়গার যাওয়ার এরকম গাড়ি এখানে পেয়ে যাবে। তবে তোমাদেরকে দরদাম করতে হবে। আমাদের এখনো পর্যন্ত গাড়ি ঠিক হয়নি, তো গাড়ি ঠিক করা নিয়ে কথাবার্তা চলছে যে কতদূর কী করা যায়। তো গাড়ি বুকিং এখানে বলছে আমরা যাব দার্জিলিং ম্যাল পর্যন্ত। তো দার্জিলিং ম্যাল পর্যন্ত গাড়ি বুকিং এখানে বলছে 3500 টাকা। তো চলো একটুখানি দেখা যাক যে কতটা বার্গেনিং করে কি করা যায় আর কতটাই বা এরা গলা কাটছে। মানে আমার আইডিয়া নেই। মানে তোমরা যারা জানো তারা কমেন্ট করে অবশ্যই বলো যে 3500 টাকা কি একদম ঠিক রেট কি ভুল রেট। এখানে একটা হোটেল আমরা এই মুহূর্তে একদম পুরো ভেজ থালি নিয়েছি, কারণ বাইরে বেরালে আমি সবসময় ভেজ থালি খাই। ভেজ থালির মধ্যে আছে ভাত, পাঁপড়, আলু ভাজা আর এপাশে পটলের তরকারি আর ডাল। তো অলরেডি এটা হচ্ছে আমাদের গাড়ি এই মুহূর্তে, এটাকে ভাড়া করা হচ্ছে। ডিটেলস একটু পরে জানাচ্ছি সমস্ত কিছু। তো এখন বাজে 2:16 আর আমরা এখন বেরাচ্ছি। আর আমাদের যে গাড়ি সেটা নিল 3300 টাকা শিলিগুড়ি স্টেশন থেকে। আমাদের হোটেল পর্যন্ত একদম পুরো পৌঁছে দেবে। তাহলে আমাদের এবার যাত্রা শুরু করা যাক।
যেহেতু গাড়ির পিছন দিকে বসে আছি তাই সেভাবে সিন ক্যাপচার করতে পারছি না, তো ঠিক আছে, দেখছি যে কী জোগাড় করা যেতে পারে, দেখা যাক। ভাই এখানকার যা সিনিক বিউটি সেটা যদি আমি শ্যুট করতে থাকি আমাকে 1-1.5 ঘন্টা ধরে শুধু শ্যুট করে যেতে হবে ভাই। সুপার রকম সিনিক বিউটি এখানকার, ফাটাফাটি রকম, মানে আমি আর কি বলবো, আমি স্পিচলেস। চোখ যা দেখছে ক্যামেরা কোনোদিন সেটা ক্যাপচার করতে পারবে না। জাস্ট কখনো এসো একবার, আর এসে শুধু দেখো রাস্তা ভাই, সেরা রাস্তা, সেরা আমার জীবনের অন্যতম সেরা অভিজ্ঞতা হচ্ছে এটা। মেঘ জাস্ট পাহাড় থেকে নেমে আসে ভাই, মানে অস্বাভাবিক অসম টাইপের ব্যাপার স্যাপার। তো এটা হচ্ছে একটা গরম গরম ধোঁয়া ওঠা চা, আর এর সাথে সাথে এরকম একটা ভিউ এর সাথে চা ভাই, আর কি দরকার, কি দরকার আর। চলো আমাদের টি ব্রেক শেষ, তাহলে আমরা আবার আমাদের যাত্রা শুরু করি, একটা অসাধারণ সুন্দর রকম যাত্রায় এবার দার্জিলিং ম্যাল রোডের দিকে। তো রাস্তায় প্রচন্ড পরিমাণে জ্যাম ছিল, আমাদের ঢোকার কথা ছিল প্রায় 6টার সময়, সেখানে আমরা ঢুকেছি 9টার সময়, প্রায় 3 ঘন্টা লেট। তো এই মুহূর্তে আমরা রয়েছি হোটেল সরোজিনীতে, আর এই হোটেল সম্বন্ধে যা যা ডিটেলস আছে সম্পূর্ণ কিছু দেবো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ইনস্টাগ্রাম ফলো করতে একদমই ভুলো না, কারণ সেখানে হাঁপাচ্ছি, কারণ অনেকটা উঁচুতে, তো কারণ সেখানে ভাই দারুণ দারুণ কিছু রিলস চলে আসে, ফটোস চলে আসে, তো অবশ্যই অবশ্যই সেখানে ইনস্টাগ্রামেও ফলো করে নিও। তাহলে ভিডিও আজকের জন্য এখানে শেষ। দিস ইজ দ্য বেঙ্গলি রাইডার, টেক ইট ইজি। মাঝে মাঝে তবু দেখা পা